এবার দেশের বাইরের খবর। ভূমিকম্পের 11 দিন পরও ধ্বংসস্তূপ থেকে জীবিত উদ্ধারের খবর পাওয়া যাচ্ছে। হাতাই প্রদেশে 261 ঘন্টা পর একজনকে জীবিত উদ্ধার করা হয়েছে। তুরস্ক সিরিয়ায় ভূমিকম্পে মৃত্যু বেড়ে প্রায় 44,000। এদিকে তীব্র ঠান্ডা উপেক্ষা করেই হাতাইয়ে উদ্ধার কাজ করে যাচ্ছে বাংলাদেশের উদ্ধারকারী দলও। তুরস্ক থেকে এ খবর জানাচ্ছেন শোয়েব কবির। 261 ঘন্টা ধ্বংসস্তূপের নিচে আটকে থাকা মুস্তফাকে উদ্ধার করা হয় শুক্রবার। তুরস্কের হাতাই প্রদেশের একটি বিধ্বস্ত ভবনের নিচ থেকে তাকে বের করার পর দেখা যায় উদ্ধার কর্মীদের উদ্দেশ্যে হাততালি দিচ্ছেন তিনি। দ্রুত তাকে নেওয়া হয় হাসপাতালে। ভূমিকম্পে ভয়াবহভাবে ক্ষতিগ্রস্ত হাতাই প্রদেশে উদ্ধারকর্মীরা কাজ করে যাচ্ছেন জীবিত কিংবা মৃত ধ্বংসস্তূপের নিচ থেকে সবাইকে বের করতে। হাতাইয়ে আছে বাংলাদেশি উদ্ধারকারী দল। হাতাই শহরে প্রথম দিনের অভিযানে নেমে ধ্বংসস্তূপ সরিয়ে উদ্ধার কাজ চালিয়েছে বাংলাদেশ দল। আদিয়ামান শহরের তুলনায় হাতায়াতে অনেক বেশি পরিমাণে ক্ষতিগ্রস্ত হয়েছে। তো আমরা ঠিক এখন যেহেতু আজকে অনেক দিন পেরিয়ে গেছে, তো জীবিত পাওয়ার সম্ভাবনা খুবই ক্ষীণ। তো আমরা মৃত লাশগুলো উদ্ধার করার চেষ্টা করছি। সেনাবাহিনী ও ফায়ার ব্রিগেডের সমন্বিত উদ্ধারকারী দল এই সংকটকালীন সময়ে সাহসিকতার সাথে কাজ করে যাওয়ায় তুরস্কে বেশ প্রশংসিত হচ্ছে বলে জানান গাজিয়ান্তেপে নিযুক্ত বাংলাদেশ অনারারি কনসুলার। ক্ষতিগ্রস্ত শহরগুলোর মধ্যে হাতায়ের অবস্থা সবচেয়ে বেশি খারাপ। এখানে জীবিত উদ্ধার খুবই কম, লাশ বের হচ্ছে অনেক। উদ্ধার কাজে বাংলাদেশ দল অন্যদের চেয়ে এগিয়ে আছে। একজন অনারারি কনসুলার হিসেবে আমি সত্যি গর্ববোধ করছি। তুরস্কের দক্ষিণ পূর্বাঞ্চলে ভূমিকম্পে ক্ষতিগ্রস্ত এলাকায় 72টি দেশের উদ্ধারকর্মীরা কাজ করছেন। এক সময়ের বিশ্ব বাণিজ্যের অন্যতম গুরুত্বপূর্ণ নগরী হাতাই এখন ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। দুচোখ যেদিকে যায় শুধু ধসে পড়া ভবন। হাতাইবাসী জানে না কখন শেষ হবে এই মানবিক বিপর্যয়ের। শোয়েব কবির, সময় সংবাদ, হাতাই, তুরস্ক।